তো একদম পিনিএমের দাঁতগুলো ক্ষয় হয়ে গেছে, যার জন্য কিন্তু এখান থেকেও ইঞ্জিন স্টার্ট করার পরে দেখা যাচ্ছে যে এই শব্দটা চলে আসছে। তো এরকম হলে আমরা ক্লাচ বাটি সহ কাউন্টার পিনিএম পাল্টিয়ে দেব, যাতে অ্যাকুরেটভাবে কাজ করে, তাহলে কিন্তু ইঞ্জিনের শব্দটা একদম স্মুথ হয়ে যাবে এই পিনিএমের। বাজাজ ডিসকভার 115 মানে 150 সিসি। তো এটার কিন্তু 94 লিং টাইমিং চেন, এখানে 94 লিং টাইমিং চেন সেটিং হবে। এরপর আমরা টাইমিং পিনিয়ামটা মিলিয়ে সেটিং করব। তো প্রথমে আমরা পিস্টনটা টপে নিয়ে নেব, আমরা টপে নিয়ে নিয়েছি। তো ঠিক এইভাবে আমরা টাইমিং মিলিয়ে নেব, এটা কিন্তু টপ মার্কে রেখে আমরা এইভাবেই সেটিং করে দেব। এছাড়া আমরা এই ওয়াশারের গ্যাপটা ভিতরের দিকে দিয়ে দেব, তাহলে কিন্তু এখানকার কাজ শেষ। যাই হোক, এখানে যদি ওয়াশার উল্টা হয় তাহলে কিন্তু ঠাক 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 সাউন্ড হবে। তো আমরা এভাবে দেখে শুনে লাগালেই কিন্তু হবে। তো আমরা এটা টাইট দিয়ে নিলাম। এরপর আমরা টাইমিং গার্ডার লাগিয়ে টাইমিং অ্যাডজাস্টারটা লাগিয়ে দেব। তো আমরা সিঙ্গেল গার্ডারটি লাগাবো, যেহেতু আমরা হেড খুলিনি এর জন্য। তো আমরা অটোটি লাগিয়ে দিলেই টাইমিং অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আমরা বোল্ট টাইট দিয়ে এটা ছেড়ে দিলে হবে।